আসসালামু আলাইকুম। হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল এমইউ লেটেস্ট ভিডিও পক্ষ থেকে আর যে হৃদয়। সো গাইজ, আজকে আপনাদের সামনে আমি একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব এবং কোন বিষয় নিয়ে আলোচনা করব তা আপনারা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। সো গাইজ, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে বা আপনাদেরকে একটা জিনিস সলভ করে দিব, তা হচ্ছে আপনারা যারা ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর তারা কিভাবে আপনারা বয়া দিয়ে একদম রিয়েল ভাবে একদম ক্লিয়ারলি ভাবে আপনারা কিভাবে ভয়েস রেকর্ডিং করবেন, অর্থাৎ ভিডিও শুট মানে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে মানে আপনার পিসি অথবা ল্যাপটপে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আপনারা কিভাবে একদম পারফেক্টলি ভাবে আপনারা রেকর্ডিং করবেন ভয়ের সাহায্যে তা দেখাবো। তো অনেকেই আপনারা প্রবলেমটা ফেস করেন বা ইউটিউবে অনেক ভিডিও আছে যা দিয়ে একদম কমপ্লিটলি ভাবে প্রবলেমটা সলভ করা পসিবল না বা হয় না, আমি নিজেও পারি নাই। সো এখন আমি আপনাদেরকে যে প্রবলেমটা বা যে সিস্টেমটা দেখিয়ে দিব তার মাধ্যমে 100% শিওর আপনারা কমপ্লিটলি ভাবে আপনাদের প্রবলেমটা আজকে পড়তে সলভ হয়ে যাবে। একদম এইচডি ভাবে হাই কোয়ালিটিতে আপনারা ভয়েস রেকর্ডিং করতে পারবেন। সো আর কথা বলবো না, সরাসরি বয়ার যে কাজটা করতে হবে, বয়ার সেটিংটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আপনাকে অবশ্যই যে এখানে বাটনটা আছে অবশ্যই ক্যামেরার দিকে রাখবেন এবং এই বয়ার ভিতরে আপনারা অবশ্যই এখানে ব্যাটারি ইউজ করবেন, কারণ আমরা ফোনে ব্যাটারি ইউজ করি না, ফোন দিয়ে যখন রেকর্ডিং করি তখন ব্যাটারি ইউজ করি না। আর হচ্ছে যে এটা হচ্ছে আমাদের প্লাগ, এই প্লাগটা আমরা ইউজ করবো না, এটা ছাড়াই আমরা পিসিতে আমরা ইউজ করব আমাদের 3.5 mm এর যে বয়া জ্যাক দিয়ে আমরা রেকর্ডিং করব। গাইস, আমাদের 3.5 mm জ্যাকটা আমরা কি করব, আমাদের পিসি যে সিপিইউ আছে সিপিইউতে আপনাদের সবার পিসি অথবা ল্যাপটপে এরকম একটা পোর্ট থাকবে। যাদের ল্যাপটপে এই পোর্টটা না থাকবে অর্থাৎ মাইকের যে পোর্টটা না থাকবে তারা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। সো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আমাদের মাইক বা আমাদের যে মানে 3.5 mm এর যে আমাদের বয়ার যে জ্যাকটা আছে এটা শিওর করে দিচ্ছি যে হ্যাঁ আমরা এটা ইউজ করতেছি। সো এটা আমরা কি করবো, এখানে প্লাগ ইন করবো, ঠিক আছে। এখানে প্লাগ ইন করবো আমি 3.5 mm জ্যাকেটের যে মানে বয়াটা প্লাগ ইন করার পর দেন আমি সম্পূর্ণটুকু এখানে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দেওয়ার পর আমাকে যে কাজটা করতে হবে তা হচ্ছে আমরা ডেস্কটপে চলে যাবো। ডেস্কটপে দেখেন এখানে একটা অপশন আসছে যে লাইন ইন এবং মাইক ইন। তো আমি আপনাদেরকে রিকোয়ারমেন্ট করবো যে আপনারা অবশ্যই মাইক ইন দিবেন। মাইক ইন দিলে আপনাদের ভলিউমটা একদম পারফেক্টলি ভাবে পাবেন, কিন্তু লাইন ইন দিলে আপনাদের সাউন্ড রেকর্ডটা ভালো হবে না। সো মাইক ইন করার পর এখন আমি চলে যাব আমার সেটিং এ। সো গাইজ, অবশ্যই আপনারা এখানে মাইক ইন দিয়ে তারপর হচ্ছে আপনারা ওকেতে ক্লিক করবেন। হ্যাঁ, তারপর এটাকে মিনিমাইজ করে দিবেন। বাস, এখন আপনি রেকর্ডিং শুরু করবেন এবং আশা করতেছি একদম কমপ্লিটলি রেকর্ডিং স্টার্ট হয়ে যাবে। এবং এখানে একটা বিষয় হচ্ছে কি, আমি অলরেডি আমার এখানে সেটআপটা কমপ্লিট করে রাখছি বা রেখেছি। সো আপনারা বয়া দিয়ে কিভাবে একদম কমপ্লিটলি ভাবে আপনাদের সেটআপটা কমপ্লিট করবেন তা আমি এখন আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যদি এনভিডিয়া গ্রাফিক্স কার্ড থাকে তখন আপনাদের যে কাজটা করতে হবে তা দেখিয়ে দিলাম। মাইক ইন দিবেন, লাইন ইন না দিয়ে মাইক ইন দিবেন। যদি গ্রাফিক্স কার্ড না থাকে তো নরমালি ভাবে যাদের উইন্ডোজ 10 আছে তারা কি করবেন, তাদেরকে এট ফার্স্টে এখানে যেতে হবে যে স্টার্টে যাবেন না, যে দেখেন স্টার্টে যেয়ে আবার দেখেন মাউস আমি নিয়ে আসলাম স্টার্টে যেয়ে আপনারা এখানে সেটিং এ যাবেন। তো সেটিং এর কাজ আমরা পরে দেখব। তো এর ফার্স্টে আমরা যাব কন্ট্রোল প্যানেলে, ঠিক আছে। কন্ট্রোল প্যানেলে যাব। তো আপনারা এখানে কিবোর্ডে লিখবেন যে কন্ট্রোল প্যানেল, কিবোর্ডে কন্ট্রোল প্যানেল যদি আপনারা ক্লিক করেন তাহলেই চলে আসবে। সো এখানে আমি একটা আমার সেটিং আমি এটা চেক করে নিচ্ছি, হ্যাঁ নয়েজ। এবং আপনাদের যাদের এনভিডিয়া গ্রাফিক্স কার্ড থাকবে তারা নয়েজ সাপ্রেশনটা ক্লিক করে দিবেন, তাহলে আশেপাশে যে ফ্যানের সাউন্ড আছে ওই সাউন্ডগুলো এখানে ক্যাপচার হবে না। হ্যাঁ, অথবা কোনো আশেপাশের সাউন্ডগুলো এখানে ক্যাপচার হবে না। সো রিল্যাক্সে আপনারা রেকর্ডিং করতে পারবেন। সো আবার দেখাচ্ছি, আপনারা কন্ট্রোল প্যানেলে যে এখানে কন্ট্রোল প্যানেল সার্চ করবেন, সার্চ করলে এবং কন্ট্রোল প্যানেল চলে আসবে। আমি আবার এটা দেখাচ্ছি আপনাদেরকে যেন আপনার কোনো প্রবলেম না থাকে। সো কিবোর্ডে লিখবেন CONT কন্ট্রোল, এই যে প্যানেল চলে আসছে, এখানে ক্লিক করবেন। তারপর হচ্ছে হার্ডওয়্যার এন্ড সাউন্ডে যাবেন। আবার বলছি এই যে হার্ডওয়্যার এন্ড সাউন্ডে যাবেন। যাদের উইন্ডোজ 10 আছে তাদের এই প্রবলেমটা সলভ করার জন্য হার্ডওয়্যার এন্ড সাউন্ডে গিয়ে আপনাদের এখানে সাউন্ডে যাবেন এবং শুধুমাত্র নট অনলি উইন্ডোজ 10, যে কোনো ক্ষেত্রে এটা হয়ে যাবে। কেন আমি এটা জাস্ট একটু এটা দিই। সো গাইজ, যে কোনো মানে কনফিগারেশনের জন্য আপনাদের এই মানে এই সেটিংটা আপনাদের জন্য পারফেক্ট হবে। আপনাদের বয়াতে যে প্রবলেমটা আছে সাউন্ড প্রবলেমটা একদম ক্লিয়ারলি ভাবে চলে আসবে। হ্যাঁ, সো এখানে আপনারা সাউন্ডে ক্লিক করবেন। সাউন্ডে ক্লিক করার পর দেখেন এই যে এখানে কিছু অপশন দেখাচ্ছে, এগুলো সব আউটপুট অর্থাৎ প্লেব্যাকে
আউটপুটে তো আপনার তো রেকর্ডিং এর ক্ষেত্রে যেতে হবে, অর্থাৎ রেকর্ডিং এ এখানে ক্লিক করবেন। তো রেকর্ডিং এ ক্লিক করার পর দেখেন এখানে কিছু অপশন আছে যে মাইক্রোফোন, ইউএসবি। সো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার মানে পিসিতে ইউএসবি যে হেডসেটটা আছে ওই হেডসেটটা এখানে কানেক্ট আছে, তো এটাকে আমি ডিসেবল করে দিয়েছিলাম। সো চাইলে এটাকে অর্থাৎ শুধুমাত্র একটাকে, বা আপনার যদি ওয়েবক্যাম থাকে ওয়েবক্যাম আপনি ডিসেবল করে দিয়ে, ওয়েবক্যাম ডিসেবল না করলে হবে, জাস্ট মাইক্রোফোন বা আদার্স থাকলে ডিসেবল করে দিবেন, তাহলে আপনার সাউন্ড একদম ক্লিয়ার আসবে। সো মাইক্রোফোনে আসবেন, মাইক্রোফোনে এসে কি করতে হবে আপনাকে, প্রপার্টিজে যাবেন। সো গাইজ আমারটা অলরেডি প্রপার্টিজে এখানে আমি এই যে দেখেন এখানে জেনারেল আছে, তো 3.5 mm জ্যাক আমার এখানে ইনস্টল করা আছে, বা সরি লগইন মানে প্লাগ ইন করা আছে এখানে। তারপর লিসেনে যাবেন, লিসেনে যে এখানে কিছু করতে হবে না, জাস্ট লেভেলে যাবেন। লেভেলে দেখেন যে মাইক্রোফোন বোস্ট, মাইক্রোফোন বোস্টের ক্ষেত্রে এখানে আপনার কি করতে হবে। তো দেখেন আমি এখানে আপনাদের কম্পিউটার দেখে দিব, মাইক্রোফোন বোস্ট আমি যদি 100% করে দিই তাহলে আমাদের রেকর্ডিংটা কিরকম হবে, আর যদি আমি তা কমিয়ে দিই 10% রাখি তখন রেকর্ডিংটা কি হবে আমি আপনাদেরকে কম্পিউটারটা দেখিয়ে দিব। সো আপনাদের মানে পিসির কনফিগারেশন অনুসারে আপনারা এখানে চাইলে একদম 0 করে রাখবেন, ভালো ভালো কনফিগার হলে। আর যদি চান যে না কনফিগারটা তেমন ভালো না, তখন আপনারা 110 করবেন অথবা 100 করে দিবেন, তারপর এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার সাউন্ড কোয়ালিটি দেখেন, এই দেখেন এখানে একদম হ্যালো হ্যালো দেখছেন, এখানে পুরোপুরি এখানে একদম কমপ্লিটলি ভাইব্রেশনটা হচ্ছে এখানে। সো এটাকে ওকে করে দিবেন। আর এখানে দেখেন আপনারা আমার যে মানে সাউন্ড সিস্টেমটা ঠিক আছে কিনা, তো আপনারা এখানে সাউন্ডে যাবেন, এখানে যে সাউন্ডে যে আপনারা দেখেন এই যে দেখেন একদম পুরোপুরি এখন সম্পূর্ণটুকুই আমার এখানে মানে ভাইব্রেশন হচ্ছে, বা সম্পূর্ণটুকু এখানে বিট হচ্ছে এখানে। সো এভাবে আপনাদের যে মানে বয়ার যে সেটিংটা আছে বা বয়ার প্রবলেম, সাউন্ড প্রবলেমটা আপনাদের পিসি, ল্যাপটপ, যে কোনো ল্যাপটপে পিসিতে আপনারা বয়া দিয়ে একদম কমপ্লিটলি ভাবে সুন্দরভাবে আপনারা সাউন্ড রেকর্ড করতে পারবেন। রেকর্ডিং একদম ভালোভাবে একদম আপনাদের ইউটিউবিং এর জন্য পারফেক্টলি ভাবে নয়েজ ছাড়া সাউন্ড রেকর্ডিং করতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই। তাছাড়াও যদি আপনাদের কোনো প্রবলেম থেকে যায় বা কোনো প্রবলেম থাকে সাউন্ডের ক্ষেত্রে, তখন আপনারা এখানে এই যে এফ ভলিউম এন্ড ডিভাইস প্রিফারেন্সেস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে জাস্ট রিসেট করে দিবেন। রিসেট করে দিলে একদম সবকিছু ওকে হয়ে যাবে। হ্যাঁ, তো আমি আবার দেখাচ্ছি, দেখেন যখন রিসেট করে দিবেন তখন এখানে পুরোপুরি একদম ক্লিয়ার ভাবে সাউন্ডটা রেকর্ডিং হবে। সো গাইস এখন আমি আপনাদেরকে যে আমার যে সাউন্ড রেকর্ডিং সিস্টেমটা আছে তা আমার যে একদম 100% ভাবে বয়াতে যে 100% ভাবে কাজ করতেছে, তা আমি আপনাদেরকে কিছু রেকর্ডিং করে আমি আপনাদেরকে দেখিয়ে দিব, এবং 100% বা ক্লিয়ারলি ভাবে সাউন্ডটা পাওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে তাও দেখিয়ে দিব। সো এর ফার্স্টে আমি আপনাদেরকে এখানে দেখাবো যে সাউন্ডে আবার আমি যাব এখানে যে আমি সাউন্ডটা একদম বুস্ট করে দিই, তাহলে একটা প্রবলেম হইতে পারে। সে কি প্রবলেমটা হবে তা দেখাবো। এখানে আমি লেফট বাটন প্রেস করে প্রপার্টিসে যাব, তারপর লেভেলে যে আমি একদম সাউন্ডটা বুস্ট করে দেব, একদম কমপ্লিটলি বুস্ট করে দিলাম। তো এখন হ্যালো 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 হ্যালো, তো এখন আপনাদের সাউন্ডটা একটু দেখেন, একটু মানে বেশি এখানে ইয়ার মতো মানে ডিগ্রি একদম বেশি চলে আসছে, বা একদম মানে একটু প্রবলেম হচ্ছে। তারপর যদি আরেকটু আমি কমিয়ে দিই, তো এখন দেখেন সাউন্ড সিস্টেমটা হ্যালো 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 মাইক্রোফোন টেস্টিং হ্যালো, এখন সাউন্ড সিস্টেমটা আপনারা কম্পেয়ার করেন। আর যদি 10 রাখি, তো আমার পিসি কনফিগারটা একটু গেমিং পিসি, সো হাই লেভেলের, এটার জন্য আমি 10 রাখবো। 10 রাখার পরে দেখেন এখন মোটামুটি একটু মানে ভালো রেকর্ডিং আসতেছে। আর 0 রাখি আমি 0 রাখলেও আমার রেকর্ডিংটা একদম সুন্দর হবে, কোনো ঝামেলা হবে না। সো যাদের পিসি অর্থাৎ পিসি অনুসারে আপনারা একটু চেক করে নেবেন যে আপনাদের মানে কতটুকু বা কতটুকু ডেসিবেলে আপনাদের রেকর্ডিংটা ভালো হচ্ছে। তো আমি 10 রেখে ওকে করে দিব। ঠিক যত দিয়ে আপনাদের সাউন্ডটা বা ডেসিবেল, যত ডেসিবেল আপনাদের সাউন্ডটা ভালো হবে, ঠিক তত ডেসিবেল রেখে আপনারা সেটিংটা কমপ্লিট করবেন। সো গাইস আশা করতেছি আপনাদের বয়া নিয়ে আর কোনো প্রবলেম থাকবে না, বা বয়া দিয়ে রেকর্ডিং এ কোনো প্রবলেম থাকবে না। তো আমি আপনাদেরকে এখানে রেকর্ডিং এর মাধ্যমে দেখে দিচ্ছি, বা আমি এখন সেটিং কমপ্লিট করে আপনাদেরকে রেকর্ডিংটা করতেছি এখানে। সো গাইস যদি এরকম টেকনিক্যাল রিলেটেড যদি আরো কোনো আপনাদের ইনফরমেশন জানার ইচ্ছা থাকে বা তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বেল আইকন প্রেস করে দিবেন। সো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।